হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি একটা নিউ ব্লগস দিচ্ছি। দেখো ব্লগসে কী করছি, পুরো ব্লগসটা দেখতে থাকো। আজকে সকালবেলা দেখো এই পুকুরটায় দেখেছো, আমাদের বাড়ির পাশে একটা পুকুর আছে। ওই পুকুরটায় মাছ চাষ করে, তো তাই জন্য জাল দিয়ে রাখে। তো একটা পাখি আর কি জালে আটকে গেছে, দেখেছো? পানকৌটি না কি বলে, পাখিগুলোর নাম মনে হয় পানকৌটি, পানকৌটি হবে। ওই একটা পাখি রেখে হয়েছে, দেখেছো, জালে আটকে গেছে। আর আমার বর গেছে ওকে ছাড়াতে গেছে। আর মানে এমনভাবে আটকেছে, হাত দিয়ে খুলতে পারছিল না। ওই জন্য একটা ছোট একটা ওই কাটার মতো নিয়ে গেছে, করাত ভাঙা, ছিঁড়ছে, তাও ছিঁড়ছে না জালগুলো। মানে পুরো পেঁচিয়ে গেছে, ছটপট ছটপট করেছে তো অনেকক্ষণ ধরে, তার জন্য ওটা দেখো পুরো পাখিটার গায়ে, মাথায়, পায়ে, মানে একটুর জন্য আর একটু যদি থাকতো কিছুক্ষণ, পাখিটা মরেই যেত। অনেকক্ষণ ধরে ছটপট করছিল, শুয়েছিল। তারপরে ওকে ডাকা হলো, দেখো পাখিটা যদি ছাড়াতে পারতো বলে। আবার ও উঠে, আবার ওই জল তো অনেকটা, তাই জন্য ওই সাঁতার কেটে কেটে গেছে, গিয়ে দেখো একেবারে ছেড়ে দিল, বুঝেছো? ছুটছে দেখো। এই দেখো যাচ্ছে। দেখো সকালবেলা ছেলে স্কুলে যাবে, ওই জন্য ওকে খাইয়ে দিচ্ছিলাম। ওর স্কুল থাকে সকালবেলা 8টার মধ্যে, ওকে রেডি করে দিই আমি। ভাত টাত খাইয়ে 8টার মধ্যে রেডি করে দিই। আর ওকে না 8টার মধ্যে আমি রেডি করে দিই, মানে 8টার আগেই ওকে রেডি করে রাখি, জামা টামা পরিয়ে দিই। কারণ ও ছোট, এবার কখন কি করবে না করবে, তাই জন্য এবার আগে থাকতে রেডি করে, আর ওকে বলি তুই একটু বস, তাহলে রেডি হয়ে বসে থাক, কারণ আবার স্কুলে টাইমে ঢুকতে হয়। আর এখানে ছেলের টিফিন তৈরি করছিলাম, ওর টিফিন নিয়ে যাবে, তাই জন্য টিফিনের মধ্যে ওকে যদি দুটো পাউরুটি আর জ্যাম মাখিয়ে দিয়ে দিই, ও খুব ভালো খেয়ে নেয় জিনিসটা, ও খুব ভালোবাসে খেতে। ওই যে খাওয়া হয়ে যেতে, আর ওকে রেডি করছিলাম। কারণ ওকে রেডি করে দিলে তাহলে আমার একটা কাজ হয়ে যায়। আর প্রচণ্ড ছট পড়ে, দেখছো? এবার এদিক, এবার ওদিক, এবার এদিক, মানে স্থির নেই। আর ও চলে গেল, তখন আর রান্নাটা অর্ধেকটা হয়েছিল, ভাত তো খেয়ে গেল, তাই জন্য কিছুটা বাকি ছিল। তো সেটা করব বলে দেখো ডিম ছাড়াচ্ছি। আজকে আর মাছ খেতে আমার ইচ্ছা করছিল না, তাই জন্য আমি ভাবলাম আমি ডিম খাবো। ওই জন্য ডিম ডিম আর মাছ মিলিয়ে রান্না করছিলাম, যে মাছ খাবে, আমি তো আমার ডিম খাবো। তাই জন্য ডিম ছাড়াচ্ছি বসে বসে, সিদ্ধ করে ছাড়াচ্ছি। মাছের থেকে বেশি ডিমটাই পছন্দ করো, তাই তো? কে কে ডিম পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। দেখো ওখানে ওটা আমি ফেলে দিয়ে এলাম, যেটা খোলা এক্সট্রা ছিল ফেলে দিয়ে এলাম। এখানে মাছগুলো ভাজা হচ্ছে, মাছটা ঝাল করব। অর্ধেক রান্না তো হয়েই যায় সকালবেলা, আর কিছুটা বাকি থাকে ছেলে যাওয়ার পর, সেটা করে নিই। আর সেই দিনকে আজকে তোমার বৃষ্টিও হচ্ছিল, দেখছো? এই দেখো, মানে প্রত্যেক দিনই বলতে গেলে বৃষ্টি হয়, তোমার বৃষ্টিও হচ্ছে, গরমও রাখছে। আর দেখো চান হয়ে গেছে, এবার ছাদে ছিলাম, ছাদ থেকে এবার নেমে যাব, প্রচণ্ড রোদ্দুর ছাদে। ছাদে ছিলাম, এত রোদ্দুর, ছাদে থাকা যাচ্ছে না। একটু চুলটা শোকানোর জন্য ছাদে এসেছিলাম, চান করে খাওয়া দাওয়া করে ছাদে একটু বসেছিলাম।
ছাদ থেকে নিচে যাচ্ছি, এবার একটু শোবো, আজকের ব্লগসটা এখানেই শেষ করলাম। পুরো ব্লগসটা দেখো।